हेलो गाइस, वेलकम टू माय चैनल ट्रैवलर टुम्पा। गुड मर्निंग। কেমন আছো তোমরা সবাই? দানা কাল রাত্রে আছড়ে পড়েছে আর দেখো সকাল থেকে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। আমি ছাদে উঠেছি বৃষ্টিটা শ্যুট করব বলে। আমি থাকি উত্তর কলকাতায় সুবারবানে। তো দেখো দানা প্রভাবে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাদের সব গাছপালাগুলো ভিজছে। আমিও ভিজতে ভিজতে শ্যুট করছি, এর জন্য তো একটা লাইক করতেই হবে। আর দেখো রাস্তাঘাট, রাস্তা দেখছো একদম ফাঁকা। আমি মেইন রোডের উপর থাকি, তাতেও একদম ফাঁকা। দু চারটে লোক ছাতা নিয়ে চলছে, যাদের না বেরোলেই নয়। আর খুব হাওয়া দিচ্ছে, প্রচণ্ডই জোরে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আমি মোবাইলটাকে একটা কভারের মধ্যে দিয়ে নিয়েছি, আর ছাদের গাছগুলো সব ভিজছে। দেখো কি বৃষ্টি হচ্ছে। আমি তো ভেবেছিলাম আরও বড় ভয়ঙ্কর রকমের ঝড় বৃষ্টি হবে, তবে সেই তুলনায় অনেক কম হচ্ছে। এটাই ভগবান রক্ষা করেছেন, নইলে পরে যাদের কাজে বেরোতেই হতো তাদের সত্যি প্রচুর সমস্যা হতো। দেখো রাস্তাঘাট একদমই ফাঁকা, দুটো চারটে গাড়ি যাচ্ছে, দুটো চারটে লোক ছাতা মাথায় বেরিয়েছে। আর হাওয়ায় দাঁড়ানোই যাচ্ছে না। দেখো রাস্তাঘাট একদম শুনশান। যাদের একদম না বেরোলেই নয় তারাই শুধুমাত্র বেরোচ্ছে। দেখো বৃষ্টির মধ্যে গাছপালাগুলো সবুজ, কি ভাল লাগছে দেখতে। চারিদিকে সব কিছু ভিজে রয়েছে। আর দেখো আমাদের ব্যালকনি গার্ডেনে গাছগুলো সব বৃষ্টিতে ভিজে একদম ঝুপঝুপি হয়ে রয়েছে। দুদিন আর জল দিতে হবে না। ছাদে এত বৃষ্টি হচ্ছিল যে আর ছাদে দাঁড়ানো গেল না, এত হাওয়া দিচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে, মোবাইল কভার থাকা সত্ত্বেও ভিজে যাচ্ছে। তাই ভাবলাম ব্যালকনিতে আসি, এখান থেকে দেখি রাস্তার কি কন্ডিশন। দেখো রাস্তা প্রায় খালি বললেই চলে। দুটো একটা অটো, সাইকেল যাচ্ছে। বৃষ্টি ননস্টপ হয়ে চলছে, আজকে সারাদিনই বৃষ্টি হবে। এরকম বৃষ্টি থাকলে ঠিক আছে, বেশি ঝড় বৃষ্টি হলে পরেই খারাপ। হালকা হালকা বৃষ্টি হোক, লোকের কাজকর্ম ততটা হ্যাম্পার হয় না, কিন্তু প্রচুর বৃষ্টি হলে পরেই কাজকর্ম হ্যাম্পার হয়। স্কুলগুলোও ছুটি রয়েছে, আর সবাই ভয়ের চোটেই সকাল থেকে বেরোনো বন্ধ করে দিয়েছে। কালকের মধ্যে কাজকর্ম সেরে রেখে দিয়েছে যাতে সকালে বেরোতে না হয়। যাদের একদমই না বেরোলে নয় সেরকম দু একজন ছাতা নিয়ে বেরোচ্ছে। আমি এবার বৃষ্টি শ্যুট করব বলে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে চলে এসেছি। তো এখানে এসে, এটা একটুখানি গ্রাম গ্রাম জায়গা, একটা অটো পেয়েছিলাম, সেটা করে এসে গেছি এখানে এসে এবার বৃষ্টির দৃশ্যগুলো দেখছি কীরকম লাগছে। দেখো পুরো জায়গাটা ভিজে একদম ভর্তি হয়ে রয়েছে, আর আকাশটাও অন্ধকার হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে দূরের দিকে সমস্ত কিছু ধোঁয়ার মতো। দূরে দূরে বড় বড় গাছগুলো, সেগুলো পুরো একদম ধোঁয়ার মতো রয়েছে। আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে ভিডিওটা তুলছি, একজনের বাড়ির শেডের মধ্যে দাঁড়িয়ে। তা আমি ভিডিও তুলছি দেখে সে আবার ভিতরে ডেকে আমাকে আবার বললো এখান থেকে তুলতে, যাতে আমিও পুরো না ভিজে যাই আর মোবাইলটা একদম না ভিজে যায়। যদিও মোবাইলটা আমি একটা
কভারের মধ্যে দিয়ে নিয়েছি। এই কভারটা গোয়া থেকে কিনেছিলাম। তো দেখো চারিদিকে পুরো দূরটা মনে হচ্ছে ধোঁয়ার মতো, এত বৃষ্টি হচ্ছে, দূরে মনে হচ্ছে পুরো ধোঁয়ার মতো হয়ে রয়েছে। সমস্ত গাছপালা সমস্ত কিছু ভিজছে। এটা আমার বাড়ি থেকে একটুখানি দূরে, একটু গ্রাম গ্রাম জায়গা। এখানে চলে এসেছি যে প্রপার কলকাতা ছাড়িয়ে, শহর ছাড়িয়েও গ্রামে কীরকম লাগছে বৃষ্টি, ক্ষেত খামার কীরকম ভিজছে সেগুলো দেখবার জন্য। তো মোবাইলেও জলের ছিটা এসে এসে পড়ছে, ঝাপসা হয়ে যাচ্ছে। কভার থাকাতেও কভারের উপরেও ক্যামেরার অংশটাতে জলের ছিটা পড়ে যাচ্ছে মাঝে মাঝে। শহরে বৃষ্টি থেকেও গ্রামে বৃষ্টি দেখতে বেশি ভালো লাগে। তাই জন্য আমি দেখলাম একটা অটো পাওয়া যাচ্ছে কাছাকাছি, তো সেই অটোটা করে চলে এলাম একটু গ্রামের দিকে, যে এখানে কীরকম বৃষ্টি হচ্ছে। আজকে সারা দিনই এরকম বৃষ্টি হবে, কখনো কিছুটা জোরে, কখনো আবার আস্তে আস্তে বৃষ্টি হবে, বাট সারাটা দিনই বৃষ্টি পড়বে। মমতা ব্যানার্জি স্কুল কলেজগুলোকেও ছুটি দিয়েছেন, ভালোই হয়েছে এটা, নইলে পরে সবার বাচ্চাগুলোর বিশেষ করে বিপদের আর সীমা থাকতো না, এরকম বৃষ্টির মধ্যে যেতে হতো। অনেক ট্রেন আজকে বাতিল করে দেওয়া হয়েছে। যারা সাগরের উপকূলে থাকে তাদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে নিরাপদ স্থানে। বাসও অনেক বন্ধ হয়ে গেছে আজকে। উড়ান বাতিল হয়ে গেছে, মৎস্যজীবীদের যেতে দেওয়া হচ্ছে না সমুদ্রে। তবে যে কত ইকোনমিক লস হলো বলার কথা না। তবে বৃষ্টির থেকেও হাওয়ার বেগ খুব বেশি রয়েছে, এত জোরে হাওয়া বইছে যে দাঁড়ানোই যাচ্ছে না। ছাতা নিয়ে বাইরে দাঁড়ালে পরে ছাতা উড়ে চলে যাচ্ছে। আমি যখন ছাদেও বৃষ্টির শ্যুট করছিলাম তখন এরকমই সমস্যা হচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল সমস্ত কিছু উড়ে চলে যাচ্ছিল। এখানে তো মাঠঘাট রয়েছে, তাই জন্য হাওয়ার বেগও অনেক বেশি রয়েছে। দেখো চারিদিক কী সুন্দর সবুজ লাগছে, দেখছো মাঠঘাট সমস্ত কিছু। আমরা বৃষ্টি দেখতে এসেছি ঠিকই, কিন্তু কত লোকের যে আজকে কত সমস্যা হলো, বিশেষ করে উপকূলীবর্তী অঞ্চলের লোকজন, মৎস্যজীবী, তাদের যে কত সমস্যা হলো আজকে বলার কথা না। এক একটা সাইক্লোন আসে আর এতভাবে ক্ষতিগ্রস্ত করে যায় প্রত্যেকবার। যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে। আমি অনেক বৃষ্টি ভিজে ভিজে এই ভিডিওটা তুলেছি সকাল থেকে, তো অবশ্যই লাইক করবে। আমার চ্যানেল ট্রাভেলার টুম্পাকে সাবস্ক্রাইব করবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। কমেন্টস করে জানাবে যে আজকে বৃষ্টির দিনে তোমরা কি করছো। সারাটা দিনই তো আজকে এরকমই বৃষ্টি হবে, সকাল থেকেই শুরু হয়েছে সারাদিন। বেশিরভাগ লোকই রাস্তায় বেরোতে পারছে না। তো তোমরা কি করছো সারাদিন ঘরে বসে বসে, সেটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। তাহলে আজ এতটাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। দেখতে থাকো ট্রাভেলার টুম্পা চ্যানেল। টাটা।